কিশোরপুর রাধানগর গ্রাম, মূলত এটা রাধানগর গ্রাম। দূরেই বাজছে, দেখতেই পাচ্ছ সিএস সাউন্ড বাজছে দূরেতে, দেখতেই পাচ্ছ। তো চলো সিএস সাউন্ড কীভাবে সাউন্ড কোয়ালিটি কন্ট্রোল করছে এবং কেমন কি বাজাচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা। তো বন্ধুরা, কিশোর কুমার বক্স কম্পিটিশন ইউটিউব চ্যানেলে মধ্যে এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছ সিএস সাউন্ডের সামনে রয়েছি। আর এটিআই 40 ব্যবহার করছে এবং ডাইনাটেকের হচ্ছে তোমার অ্যাম্পলিফায়ার রয়েছে, সিআই 18 রয়েছে এবং সিআই 20 এর উপর বেস করে সিএস সাউন্ড তার সাউন্ড কোয়ালিটি মেনটেন করছে, দেখতে পাচ্ছ এই মুহূর্তে। তো স্টেবিলাইজার আর দাদাভাই রয়েছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছ। তো তিনি হচ্ছে যে সিএস সাউন্ডটাকে অপারেট করছে। তো চলো সিএস সাউন্ডের কেমন কি কোয়ালিটি হচ্ছে সেটা তোমাদেরকে শেয়ার করি, চলো। और डीजे मालिक के साथ कोई बदसलूकी करे, हम आप लोगों के मनोरंजन के लिए ही आए हैं। सीएस साउंड प्रेजेंट श्याम बसुर चौक से। BM remix साफ पैसे CS sound present कहते हैं।